দৈনন্দিন জীবন যাপন আমি করতেছি। তো এই জীবন যাপন করতে করতে ঠিক রাত 1টা বাজে আমি এত সুন্দর সুন্দর নাটক এন্ড মুভি দেখতেছি, যে নাটক দেখতে দেখতে আমি অনেক অনুপ্রাণিত হচ্ছি। তাই ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, কানে হেডফোনটা ঢুকিয়ে নাও। চ্যালেঞ্জ দিলাম আমার চ্যানেল ডিলিট করে দেব, 2 মিলিয়নের চ্যানেল ডিলিট করে দেব। খানকির পোলা আবার চ্যালেঞ্জ দেয়, যে নাকি চ্যালেঞ্জের কোনো ক্ষমতাই রাখে না। খানকির পোলা আবার চ্যালেঞ্জ দেয়, সে নাকি চ্যানেল ডিলিট করে দেবে। তো চ্যানেল ডিলিট কর না মাদার চোদ, তাহলে কেন এত নাটক চুদাইছস মাগির পোলা? আর কালকের ভিডিওতে তোমরা দেখছিলাই আর আমি খানকি মাগি বানায় দিছিলাম। তো খানকি মাগি থেকে আজকে পরিণত করা যায়, আজকে আমি বানায় দিতাছি মাগির পোলা এন্ড খানকির পোলা। তো এই খানকি মাগির পোলার এত গালাগালি করার আমার একটাই কারণ, এই খানকির পোলা এখন এত নিত্য নতুন এত সুন্দর সুন্দর নতুন নতুন নাটক করতেছে এন্ড জিনিসটারে ধামাই চাপা, মানে হ্যাক নিয়ে ধরা খাওয়ার পর জিনিসটারে ধামাই চাপা দেওয়ার জন্য কত কত নাটক বের করতেছে। পিসিতে কি পাওয়া গেছে এটার জন্য আমার স্কোয়াডের প্লেয়ার হ্যাকার, তাই মাদার চোদ কোনকার বাল শিখাও আমগরে। খানকি মাগির পোলা পিসিতে তোমার নানির হেডা পাওয়া গেছে, মাদার চোদ কই আবার বকা দেস খানকির পোলা। তুই তো সবথেকে বড় মাদার চোদ খানকি মাগির পোলা, নইলে কি জিনিসটার এত ভাবে ধামাই চাপা দিতি, জান্নাতে নিয়ে এত সুন্দর করে নাটক বানাইতে, বৃষ্টিতে নিয়ে এত সুন্দর করে নাটক বানাইতে। খানকি মাগির পোলা টাকা দিয়া বড় বড় ইউটিউবার আর স্ট্রিমারকে ভাড়া করেন সুদাও সুত মারানি। ম্যাডম্যানরে নিয়ে কি শুরু করছে এরা, যে ম্যাডম্যান হ্যাকার, ওর পিসিতে এই পাওয়া গেছে ওই পাওয়া গেছে। আবে বোকাচোদার বাচ্চারা, এক কাজ কর, তুই তোর বাপ যে পিসি চেক দেয় ওরে লয়ে আয়। খানকি মাগির পোলা কাব্য, আমি হইলাম বোকাচোদার বাচ্চা, তুই যেমনে কইলি না আমি বোকাচোদার বাচ্চা, আর আমার বাপ হইলো জুলফিকার চৌধুরী। পুরা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির এই জুলফিকার চৌধুরী হচ্ছে পিসি চেক করে, আর কি তোমার বাপ যে পিসি চেক করার বাপ। আর এখন যারা যারা আমার ভিডিও দেখতেছো, আসলেই তোমরা ভাবতেছো আসলে কি জুলফিকার চৌধুরী কি আসলে কি পিসি চেক করতে পারে কিনা। তো তোমরা যদি বিশ্বাস না করো তোমাদেরকে তো সেটা আমি দেখাবো। আর কাব্য যেটা বলতেছে ওর প্রোগ্রাম নাকি আসলে এটা নাকি ফেক, আসলে যে হ্যাকারকে চুরি করে ধরা পড়ছে এটা নাকি ফেক। তো চোর যখন চুরি করে ধরা পড়ে তখন কিন্তু শিকার যাবে না। তো তাই আমি একটা নতুন একটা পিসিতে এটা আর কি ডাউনলোড করে দেখাতে চাইতেছি যে আসলে প্রোগ্রামটা কি আসলে রিয়েল নাকি ফেক। তো দেখো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমাদের কাছে আজকে আমি প্রমাণ করে দিব এই খানকি মাগির পোলা আসলে কি হ্যাক ইউজ করছে কি করে নাই। আর ভিডিওতে একটা লাইক করে দিও এন্ড সাবস্ক্রাইবও কইরা দিও। ফুল ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ ভাইয়া, ফ্রেশ ফ্রেশ না? হ্যাঁ ফুল ফ্রেশ নি দেখেন আপনারা, ফুল ফ্রেশ ফুল ফ্রেশ ফুল ফ্রেশ কি না? আরে চকলেট ভাই, এটা হিসাব বাদ, আরেকটা আনি, হ্যাঁ যেটা মাত্র আজকে বানানো হয়েছে। হ্যাঁ আমি একটু দেখাই মমিন। টিবিল ভাই তো পারেন না, কারণ পিসি বন্ধ করে দৌড় দিব না। এটা হচ্ছে কারণ মেইনটা, ঠিক আছে? এটা উপরে কোনো প্রোগ্রাম নাই। চলে কিন্তু ঠিক না? ওকে আছে কিছু নাই, এই ক্লিয়ার স্ট্রিং মারাগুলা কোনো কিছু করতে পাই না আমরা পিসিতে। এখন এক কাজ করে আমি হ্যাক দেই। টিবিল ভাই, হ্যাঁ হ্যাক দিতাছি, এটা আমি রেকর্ড করে রাখতারেন, পরে কেউ যদি ধরে ঠিক আছে। আমার নিজের কাছে থাকা ভালো না। দাদা প্রুফ দিতাছি, দাদা দেখেন হ্যাক ইউজ করছে কিনা। কে? কাব্য স্কোয়াড, সাধু স্কোয়াড। একটা ইএক্সি ফাইল দিলাম, নাম হলো K4A1। কি করব? কিবোর্ডের F2। ও করছি, গেম রানিং না তো এই জন্য। সমস্যা নাই, রান হইছে না? জানি না জুলফাই জেনক্সেল ওকে না অনার চলাইছে দেখলাম উপরে এই উপরে K41 একটা নাও, K41 দাও তো, আর 321 দাও পাসওয়ার্ড। K41 I1 হয়েছে, দেখো দেখছো নামাইছে, নামাইছে K41 ফাউন্ড সাইলেন্স, ঠিক আছে? দেখছো পাইছে? এই দে মানে ডাউনলোড হইলেই চলে আসবে। পাইছে? দিন নাইছে দেখছেন? এটা কিন্তু ম্যান ইয়া নাহিয়ান না, জ্যাক আইছে দুইজনে পিছতে ছিল এটা। এই হলো ম্যাডম্যান লিজেন্ড হওয়ার রহস্য। লেটার ওয়েট ফার্স্ট আইছে। নো রিকোয়েল প্যানেল ম্যাক্স আইছে, প্যানেল ম্যাক্স নো রিকোয়েল কমিউনিটি জেড আইছে। তো এই ছিল পিসি চেকের বাপ। তো বাপে তো প্রমাণ কইরাই দিল ইটজ কাব্বো চুরি করছে কি হ্যাক ইউজ করছে কি করে নাই, সেটা তো প্রমাণ পেয়ে গেলা। আর এই খানকির পোলা এখন নতুন নতুন এত সুন্দর করে নাটক করতেছে। দরকার পড়লে আমি মাগি আইনা ওরে
মাগি আইনা ওরে ভিনসেনজো বানামো, বানায়া ওরে দিয়া ভিডিও বানামো। তোমরা কারে সাপোর্ট দিছো? এই খানকির পোলা নাকি মাগি আইনা নাকি তারে নাকি ভিনসেন্সো বানায় হ্যাক বানায় নাকি তারেও নাকি ইউটিউবার বানায় দিব। তো তোমরা এইসব বোকাচোদা খানকি মাগির পোলারাই সাপোর্ট করো, আর ভালো কারো কোনোদিন সাপোর্ট করো না। তো এই ছিল আজকের ভিডিও, আর এইটা সেকেন্ড পার্ট দেখতে 200টা লাইক করে দিও। তো টাটা।